নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ভিডিওটাতে তুতের কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ক্ষেতের তুত গাছ রয়েছে। এগুলো সমস্ত গাছটাই কিন্তু কাটিংয়ের জন্য রাখা হয়েছিল এবং কাটিং এখন অ্যাভেলেবেল হয়েছে। আগে অনেকেই কিন্তু কাটিংয়ের জন্য বলেছিলেন বারবার যে তুতের কাটিং চাই, তো তখন আমাদের কাছে তুতের কাটিং অ্যাভেলেবেল ছিল না। তো এখন এই তুতের কাটিংগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছগুলো, প্রত্যেকটা গাছকেই দেখাচ্ছি। এখান থেকে আরও কিছু কাটিং ছিল যেগুলো আমাদের নিজেদের আরও জমির কিছু অংশে লাগানো হয়েছে, যেমন ঘাসের আল দিয়ে এবং জমির যে ধারগুলো রয়েছে, যেসব ঘেরাগুলো বা বেড়াগুলো হয়, সে আল দিয়েও লাগানো হয়েছে। তুত গাছে অনেকটাই পাতা পাওয়া যায় এবং তুত গাছের অনেকটা উপকার, যেহেতু এটা একটা ফলের গাছ। তো এই পাতাগুলো বাচ্চারাও খুব ভালো খায়, কেননা পাতলা পাতলা এবং নরম নরম পাতা থাকে। এই যে তুত গাছটা রয়েছে, এর পাতাগুলো অনেকটা বড় বড়, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, অনেক বড় বড় কিন্তু এর পাতা। আর জবা ফুলের মতো পাতার গায়ে একটু খাঁচকাটা খাঁচকাটা থাকে। তুত গাছ অনেক প্রকারের হয়, তার মধ্যে এই যে তুত গাছটা রয়েছে, এই তুতের এই প্রজাতিটার পাতার ফলনটা একটু বেশি হয় অন্য প্রজাতির তুলনায়। তো সেই কারণেই, যেহেতু আমাদের পাতার জন্যই তুত গাছ করা, তো সেই কারণেই আমরা এই তুতের এই প্রজাতিটাই লাগানো রয়েছে। তো এই প্রজাতিটায় পাতাটা অনেকটা কাছে কাছে এবং অনেকটা বড় বড় হয় পাতাগুলো পাতলা, একদম জবা ফুল গাছের মতোই দেখতে প্রায় পাতাগুলো। আর এই তুতের পাতা কিন্তু ভীষণ উপকারী, যেটা আগেই বললাম, এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকটা ছাগল খায়। তো এই তুত গাছের কাটিং এখন অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের কাছে অলরেডি ফার্মে দেওয়ার জন্য বেশ কয়েক রকম ভ্যারাইটির ঘাস রয়েছে, যেমন অস্ট্রেলিয়ান রেড রয়েছে, COCN4 রয়েছে, স্মার্ট নেপিয়ার রয়েছে, ব্ল্যাকবেরি রয়েছে। তবুও এই তুত গাছটা আমরা করেছি শুধুমাত্র যাতে বাচ্চাদের দিতে পারি, বাচ্চাদের গ্রোথটা ভালো হয়। আর এতে বাচ্চারা খেতেও পছন্দ করে, তো অসুবিধা হয় না, আর বাচ্চাদের গ্রোথে ভীষণ সাহায্য করে। ভ্যারাইটি রাখাটা প্রয়োজনীয় এবং বাচ্চাদের খাবারের জন্য ভ্যারাইটি রাখাটাও ভীষণ প্রয়োজন। দুধ ছাড়ানোর পরে এই তুতের গাছ, এই ধরনের নরম প্রজাতির যে কোনো গাছ বা পাতা দিলে বাচ্চারা খেতেও পছন্দ করে। তো যদি কাটিং লাগে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর সমস্ত জায়গায় ডেলিভারি অ্যাভেলেবেল, হোম ডেলিভারি হয়ে যাবে অ্যাড্রেসটা দিতে, কোরিয়ারের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, ভালো থাকবেন।